5 স্টার সাউন্ড চ্যানেলে সকলকে ধন্যবাদ। আজকে আমরা আনবক্সিং করতে চলেছি স্টেঞ্জার SM6 মিক্সার। এই মিক্সারটিতে আপনি কি ফিউচার দেখতে পাবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত পাওয়ার অন অফ সুইচ, জ্ঞান বাটন, লো হাই বাটন, লেফট রাইট সুইচ, ইকো সেকশন আর মাস্টার ভলিউম সুইচ এইসব মিক্সারটিতে পেয়ে যাবেন এবং মিক্সারের সাথে একটি 12 ভোল্টের চার্জার পেয়ে যাবেন। পিছনের দিকে দেখতে পাবেন পাওয়ার ইনপুট জ্যাক, আর্থিং দেওয়ার জন্য আর্থিং অপশন দেয়া আছে। ছোটি ভয়েস ইনপুট জ্যাক লাগাবার জায়গা রয়েছে। ভয়েস আউটপুট এর জন্য দুটি লেফট রাইট অপশন দেওয়া আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক কম দামে ও সহজে পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন।